বটগাছ বললেন, তোমার শীত খুব শক্ত। তুমি সব সময় মাটির খুব কাছে থাকো। যখন কোনো ছোট পাখি ক্লান্ত হয়ে নেমে আসে, তখন তার সবচেয়ে আগে চোখ পড়ে তোমার দিকে। তুমি তাদের সবচেয়ে আগে ছায়া দিতে পারো। আর দেখো, এত বড় হয়েও আমি তোমার মতো এত কাছে থেকে ছোট ছোট ফুলের গন্ধ নিতে পারি না। বটগাছের কথা শুনে সবুজের মন ভালো হয়ে গেল। সে বুঝতে পারল, বড় ছোট যাই হোক না কেন, তারও একটা বিশেষ ভূমিকা আছে। এরপর থেকে সে আর মন খারাপ করত না। সে খুশি মনে সূর্যের আলো নিত আর যত্ন করে তার গায়ে বসা প্রজাপতিদের দেখত। ধীরে ধীরে সবুজও বড় হতে থাকল, কিন্তু সে তার ছোটবেলার কথা ভোলেনি। সে সবসময় চেষ্টা করছেন তার ডালপালাগুলো ছোট ছোট পোকা আর পাখিদের জন্য নিরাপদ আশ্রয় হয়ে ওঠে। এক সময়ে এক বিশাল পাহাড়ের কোলে সবুজ গাছে মোড়া একটি ছোট জমি ছিল। সেই জমিতে জন্মালো একটি ছোট তারা গাছ। গাছটির নাম ছিল সবুজ। সবুজে ছিল ভারী নীল খারাপ। তার আশেপাশে যে গাছ ছিল সবাই ছিল বড় আর লম্বা। তাদের ডালপালা আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে থাকত। কিন্তু সবুজ ছিল খুবই ছোট, তাকে কেউ দেখতেই পেত না। একদিন সবুজ তার পাশের এক পূর্ণ বট গাছকে জিজ্ঞেস করল, দাদু বট, আমি কবে তোমার মতো এত বড় হব? আমি কবে আকাশের মেঘ ছুঁতে পারব? বট গাছ হাসলেন। তিনি বললেন, আরে সবুজ, বড় হওয়াটা তো সময়ের ব্যাপার, কিন্তু শুধু বড় হওয়াই সব নয়। তুমি কি জানো, তোমার মধ্যেও এমন কিছু আছে যা অন্য কারণে? সবুজ অবাক হয়ে বল, কি আছে আমার মধ্যে? বটগাছ বললেন, তোমার শীত খুব শক্ত। তুমি সব সময় মাটির খুব কাছে থাকো। যখন কোনো ছোট পাখি ক্লান্ত হয়ে নেমে আসে, তখন তার সবচেয়ে আগে চোখ পড়ে তোমার দিকে। তুমি তাদের সবচেয়ে আগে ছায়া দিতে পারো। আর দেখো, এত বড় হয়েও আমি তোমার মতো এত কাছে থেকে ছোট ছোট ফুলের গন্ধ নিতে পারি না। বটগাছের কথা শুনে সবুজের মন ভালো হয়ে গেল। সে বুঝতে পারল, ওর ছোট যাই হোক না কেন, তারও একটা বিশেষ ভূমিকা আছে। এরপর থেকে সে আর মন খারাপ করত না। সে খুশি মনে সূর্যের আলো নিত আর যত্ন করে তার গায়ে বসা প্রজাপতিদের দেখত। ধীরে ধীরে সবুজও বড় হতে থাকল, কিন্তু সে তার ছোটবেলার কথা ভোলেনি। সে সবসময় চেষ্টা করছেন তার ডালপালাগুলো ছোট ছোট পোকা আর পাখিদের জন্য নিরাপদ আশ্রয় হয়ে ওঠে।